পদ্মা সেতুতে রেল চলাচলের মাধ্যমে রেলপথের দক্ষিণ পশ্চিমাঞ্চল এলো রাজধানী ঢাকার কাছাকাছি। রেলপথে খুলনা থেকে ঢাকার দূরত্ব কমল ২১২ কিলোমিটার। স্বল্প সময়ে যাত্রী ও পণ্য পরিবহনে সম্ভাবনার দুয়ার খুলে গেল। প্রায় ৩৯,২৪৭ কোটি টাকা ব্যয়ে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত ১৬৯ কিলোমিটার ব্রডগেজ সিঙ্গেল লাইন নতুন রেলপথ নির্মাণ করা হচ্ছে। এই রেলপথে রাজধানীর গ্যান্ডারিয়া থেকে ভাঙ্গা পর্যন্ত ৭৭ কিলোমিটার চালু হলো মঙ্গলবার। প্রকল্প পরিকল্পনা অনুযায়ী আগামী বছর জুনে যশোর পর্যন্ত ট্রেন চলবে। তবে খুলনা থেকে ঢাকার দূরত্ব কমলেও পদ্মা সেতু হয়ে যেসব ট্রেন চলবে তাতে ভাড়া বাড়বে। বর্তমানে এই রুটের সুন্দরবন এক্সপ্রেসের শোভন শ্রেণীতে ভাড়া ৫০৫ টাকা। পদ্মা সেতু হয়ে ট্রেনে এই শ্রেণীর ভাড়া হবে ৬১০ টাকা। এসি বার্থে বর্তমানে ভ্যাট সহ ভাড়া ১,৭৩১ টাকা। পদ্মা সেতু হয়ে চলার ভাড়া প্রস্তাব করা হয়েছে ১,৮৩৫ টাকা। ১৫% ভ্যাট সহ তা হবে ২,২১০ টাকা। আপাতত পদ্মা সেতু হয়ে চলবে ঢাকা খুলনা রুটের সুন্দরবন এক্সপ্রেস, ঢাকা বেনাপোল রুটের বেনাপোল এক্সপ্রেস। রাজবাড়ী রাজশাহী রুটের মধুমতি এক্সপ্রেসকে ঢাকা পর্যন্ত চালানোর প্রস্তাব রয়েছে। ট্রেনগুলো ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে রাজবাড়ী দিয়ে গন্তব্যে যাবে। বর্তমানে ট্রেন দুটি ঢাকা থেকে উত্তরবঙ্গ ঘুরে তথা টঙ্গী, জয়দেবপুর, যমুনার বঙ্গবন্ধু সেতু, ঈশ্বরদী, হার্ডিঞ্জ ব্রিজ হয়ে গন্তব্যে যায়। রাজবাড়ী থেকে হার্ডিঞ্জ ব্রিজ হয়ে ঈশ্বরদী, রাজশাহী যায় মধুমতি এক্সপ্রেস। এই ৩ ট্রেনের নতুন ভাড়ার তালিকা প্রস্তাব করেছে রেলওয়ের কমিটি। তা রেল মন্ত্রণালয়ের অনুমোদন পেলে কার্যকর করা হবে বলে জানান তারা। ঢাকার কমলাপুর থেকে গ্যান্ডারিয়া, কেরানীগঞ্জ, নিমতলী, শ্রীনগর, মাওয়া, পদ্মা সেতু, শিবচর হয়ে ভাঙ্গা পর্যন্ত দূরত্ব ৭৭ কিলোমিটার। রেলের এসি কামরায় প্রতি কিলোমিটারের ভাড়া ১ টাকা ৯৫ পয়সা। এ হিসাবে ভাড়া হওয়ার কথা ১৫০ টাকা, সঙ্গে যোগ হবে ১৫% ভ্যাট। এদিকে পদ্মা সেতুতে ৩০ বছরের জন্য রেলওয়ের কাছে ৬,৬০০ কোটি টাকার ট্যারিফ চেয়েছে সেতু বিভাগ। প্রথম বছরে ১০৬ কোটি টাকা দিতে হবে। রেল কর্তৃপক্ষ এত টাকা দিতে নারাজ। তবে এই ট্যারিফের কারণেই ভাড়া বেড়েছে বলে জানান রেল কর্মকর্তারা। তারা জানিয়েছেন, বছরে ১০০ কোটি টাকা দিতে হলে ভাড়া আরও বাড়াতে হবে। তা না হলে পদ্মার রেল সংযোগকে লাভজনক করা সম্ভব হবে না। হাফিজুর রহমান তুষার, ঢাকা টুডে।